সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্রাটের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের পর্বে আমরা প্রাগাধুনিক সাহিত্যের অন্তর্গত চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডের তিনশো ঊনপঞ্চাশ থেকে আমরা পড়া শুরু করব। তার আগে বলে রাখি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছ এই ধরনের বাংলা নেটসেটের অন্তর্ভুক্ত টেক্সটগুলির ভয়েস পার্ট শুনতে বা সাহিত্যের যে কোনো দিক অর্থাৎ উপন্যাস ছোটো গল্প কবিতা এগুলি শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে আমি আমি আপলোড করলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায় তো শুরু করছি আজকের পর্ব তিনশো ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর উত্তরে পবনে মেঘ ডাকে দূর দূর নিম নিমি শেষে জোরে মেঘ গগন চারি মেঘে বরিশে মুসলধারে জল নদী খেলে বৃষ্টি চলে উথলে মগড়া কুলচূড়াল বহে জল একাকার ধারা ঝনঝন বৃষ্টিশিলা সঘনে বিজুলি দোহারা পাতিল আঠার খালি জুলি চারি মেঘে জল দেই অষ্টগজরাজ সঘনে চিকুর পরে বেত বেঙ্গত সমান করিকর বরিশে জলধারা জলে মহি একাকার পুরী হইল সারা পরিচ্ছিন্ন পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী নায়ের যতেক লোক সঙ্গরে জৈমুনি রই ঘরে পরে শির বিদারিয়া চাল ভাদ্রপদ মাসে যেন পরে তাল চণ্ডীর আদেশে বীর ধায় হনুমান ডিঙার ছাউনি ভাঙা করে খান খান ডিঙার ডিঙায় বীর করে ঢুসা ঢুসি কৌতুকে হাসেন মাতা সিংহরথে সিংহরথে বসি নদ নদী সব যত করিল পয়ান অভয়া গান শ্রী কবি কঙ্কন তিনশো পঞ্চাশ চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ মগড়া নদীর সাথে করিতে মিলন আজ্ঞা দিল ভবানী চলিল জলা কল মন্দাকিনী ছাড়িয়া গগন স্থিতি সঙ্গে মকর জাল ছাড়িয়া পাতাল চরিল ভগবতী প্রবল তরঙ্গা ধাইল গঙ্গা ভৈরবী ব কর্তন আশা দ্রুতপথ ষোল ষোলশয় মহানত ধাইল বাহুদা বিপাশা আম আমোদর দামোদর ধাইলো দ্বারকেশ্বর ছিলাই চন্দ্র কুড়াই দা দনাই বাগাড়ির খাল বগা ধাইল ঝুমঝুমি ফরিয়া দামাদামি ঘিরাই মুন্ডাই সঙ্গে ধাইল তারাজুলি কুতুহলি রত্না চরিল রঙ্গে খরতল হরি ধাইল গোদাবরী কানা ধায় খালি খালিজুলি সঙ্গে চলিলা রঙ্গে বুড়ো মস্তেশ্বর বরুনা গঙ্গা যমুনা অজয় সরস্বতী ধাইল কুন্তি কানাধায় কানাধার গোমতি সরজু কংসাবতী ধায় মহানদী পীড়াই খরস্রোত মামনার খনা খানা চারিদিকে জল হইল ধবল মগড়া জুড়াবর ফেনা বাজাইয়া দণ্ডী মাকড়া চণ্ডী নড়িলা সত্তর হয়া সঙ্গে কলা কলা যায় লইয়া সাত ভাই স্বর্ণরেখা লইয়া ভাটির নদীগণ নাকে নাকে যেন দিয়াছে সূত্র চণ্ডীর আদেশে পাইল প্রবেশে জুড়া ধায় ব্রহ্মপুত্র কৌতুকে অড়রা নদ নদী দেখিয়া রহিলা কেশ বিয়ানে ললিত ছন্দে দ্বিজবর মুকুন্দে পাঁচারি প্রবন্ধে ভনে তিনশো একান্ন কান্ডার ভাই রাখরিঙা জেথা পাও স্থল ওইরি হইল দেবরাজ বেঙ্গ তরকা পরে বাজ বরিশে ধারে জল ডিঙা ফিরে যেন চাক বাড়ে জীবন রাগ নাহি জানে কী বা ফল নাহি জানি দিবারাতি ঝড়ে ডিঙা হয়ে কাতি ঝলকে ঝলকে লয় জল শিল বাজে যেন গুড়ি ভাঙিল মাথার খুলি বেগে জল যেন বাজে কার বিষম জলের ভয় ঝড়ে প্রাণ স্থির নয় দাঁড়িয়া ধরিতে নাড়ে ডাড়। দুঃসহ বিষম ঝরে উপারিয়া গাছ পড়ে দুকুল হানিয়া বয় খানা দেখুরে ডিঙার পাশে মকর কুম্ভীর আসে কুম্ভীর ভাসে গিরি গুহা বিকট দশনা দশন বিষম জলের ভয় তৃণ দুই খান হয় আজি দেখি সংকট জীবন ঝরে আচ্ছাদন উড়ে বৃষ্টি জলে ডিঙা ডিঙা বুড়ে নাই নাইয়া পাইক জড় হইল শীতে কহ কর্ণধার ডাই কেমনে নিস্তার পাই জলে ওহি ভাসে সতে সতে ডুবু ডুবু করে ডিঙা সংগরন করহ গঙ্গা অন্তকালে ভজ পশুপতি দারুণ দৈবের ফলে হইনু বন্দি মায়া জলে মায়া জালে পশুপতি বিনা নাহি গতি পড়িয়া বিষম ফান্দে মহেশ বলিয়া কান্দে ঊর্ধ্ববাহু ধা সাধু ধনপতি চণ্ডিকা শুনিতে পান শ্রীকবি কঙ্কন গান দাউন্নায় যাহার বসতি তিনশো বাহান্ন পদ্মা কেন আনাইলাং নদ নদী ডুবাইলে সাধুর নাই শঙ্কর ধরিব দায় তখন করিবে কোন বুদ্ধি হইয়া সাধু শুদ্ধমতি নিত্য পুজে পশুপতি একভাবে সেবক সেবক বৎসলে সাধু সনে কৈল হইল বড় পরমাত কেন বা ডুবাই ডিঙা জলে শুনাছি শঙ্কর স্থানে দেবগণ বিদ্যমানে আগে ধনপতির গণন বাজ পরে সাধু যদি মরে ঝরে দূর হব আমার মানন যেই পূজা করে হ অহর তারে মোর লাগে ডর ব্রহ্মবধ সমতার বধ সদা করে দিলে দুঃখ প্রভু না চাহিব মুখ পদে পদে আমার বিপদ যাকু নদীগণ মেকে দেহ বিসর্জন মন্দিরে চলুক হনুমান শিবপদে দিয়ামতি সুখে যাকু ধনপতি অবিলম্বে যাউক পাটন মহামিষ্ট জগন্নাথ হৃদয় মিস্ত্রের তা মিশ্রের তাঁত কবিচন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায় বিরোছিল শ্রী কবি কঙ্কন তিনশো তিপ্পান্ন চণ্ডীর বচন শুনি বলে পদাপতি বুঝিতে বিষম শ্রী শীঘ্রগতি শাস্ত্রগতি জলাথিপে ছয় ডিঙা কর সমর্পণ দিবে পশুপতি দায় ধরিব যখন শ্রীদাম সুদাম আদি গোপালের বালক হইলেন যেন আপনি পালক ক্ষণামাত্র ক্ষণমাত্র মাত্র তারা যেন মানিল বৎসর সেই রূপে রাখো তুমি নায়ের নফর না হইব দ দাস দ্বাদশ বৎসর ভোগ শোক এ কার্য করিলে মোর পরম সন্তোষ সন্তোষ রে ডাক দিয়া বইল ভগ ভগ ভগবতী ধনপতির ছয় ডিঙা রাখো শীঘ্র গতি দেখিতে দেখিতে ডিঙা ডুবে দুই খান হেনকালে মনে পড়ে বীর হনুমান সংগরহণ করিতে মাত্র আইলো মারুতি হাতে পান দিয়া চণ্ডী দিলেন আরতি চণ্ডীর আদেশে ধায় পবন নন্দন ভর দিয়া ডুবাইল ডিঙা দুই খান খান ডিঙা যদি জলে ডুবা গেল ধনপতি মলে মোর বিবাদ ঘুচিল আর কি করিব মোরে মগড়ায় জল তিন ডিঙা লইয়া আমি যাইব সিংহল ক্রতিত হইল পুনু বীর হনুমান এক লাথিরে ডুবাইল আর দুই খান হাঁস পাড়া জলে মধুকর ভাষে ভাসে ঝলকে ঝলকে জল লয় তার পাশে ঘুড়ুনিয়া ডিঙা পাক সেই বাই ফিরে যেন কুমারের চাক ছয় ডিঙা ডুবা গেল লাগে তাপ শিব সাধু জলে দিল সং মহামায়া গগনে হাসেন খল খল চণ্ডীর কৃপায় হইল এক আঠু জল হাতে ধরি তোলে তারে কাঙার বলুন নানা উপদেশে কইল শোক নিবারণ কুলে জল নাহি শুধু শুনি করো কুল কুল দূর হতে দূর হইতে মাধবের দেখিল দেউল নানা কাব্যকথায় মজিয়া গেল চিত সংকেত মাধবে ডিঙা হইল উপনীত সাগর সঙ্গম দেখি কর্ণধারে রঙ্গ কালী কহিব তবে সাগর প্রসঙ্গ অভয়াচরণে মজুক নিজ চিত শ্রী কবি কঙ্কনে গায় মধুর সঙ্গীত তিনশো চুয়ান্ন পূজা করি সংকেত মাধবে প্রদক্ষিণ শোকাকুল সদাগর চলে দিন কোথাও রন্ধন কোথা চিরাখণ্ড তুধি দিবানিশী বাহেব সাধু লবণ জলধি ডানিভাগে বন্দনা করিয়া নীলা চলে উত্তরিল সদাগর সমুদ্রের কুলে লোচন ভরিয়া সবে দেখে জগন্নাথ অবনী লোটাইয়া স্তুতি হইল প্রণীপাত কিঞ্চিয়া প্রসাদ অন্ন করিল ভোজন দিবানিশী চলে সাধু অন্ন মন বামেতে চড়ই চড়ৈ গুহা রহে কত দূর নায়ের ধাওনি পায় কলধৌতীপুর দ্বীপ দীপ দীপ খান রহে বাম্ভিত যোগ দহে গিয়া ডিঙা হইল উপনীত লহ লহ করে যোগ যেন করি কর চুঞ্জল পেল্লা তথি দিল সদাগর যুগপ্রস্থ দ্বীপ খান সাধু কৈল বাম দহে একদিন করিল বিশ্রাম রমনক দ্বীপ খান রহিল দক্ষিণে সর্পদহে গিয়া ডিঙা দিল দর্শনে দ্বার ঈশ্বর মূল নৌকায় বাঁধিয়া যায় সাধু বাম ভাগে দেখে সাধু লঙ্কার ময়াল উত্তরিল সেতুবন্ধ রামের জাঙ্গাল শ্রীরাম চরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত তিনশো মহালে প্রবেশে সীতা কুলি হাড়খাল তেরাগণ গড়িয়া চলে লঙ্কার মাল চন্দ্রচূড় পর্বত যক্ষ রাজার দেশ সে ঘাটে সাধুর ডিঙা করিল প্রবেশ অলঙ্কা সাগর রহিতে নাহিস্থল পথিত পথিকে জিজ্ঞাসে কত যোজন সিংহল লোকমুখে শুনে সাধু সিংহলের কথা হাদুয়া দহে গিয়া ডিঙা হইল উপনীত খরসান করাতো বান্ধিয়া তার আগে দুই খান করি হাদি থুইল দুই ভাগে দিবানী চলে সাধু তিলিক না রহে রহে উপনীত ধনপতি হইল দহে পদ্মাবতীর সঙ্গে যুক্তি করিয়া অভয়া সদা করে ছলিবারে পাতিলেন মায়া আপনি করিল মায়া হরের বনিতা চৌষট্টি যোগিনী হইল কমলের মাতা অমল কমল হইল পদ্মা করি হাসিতে লাগিলা শত দলের উপর পুষ্পের ধনুকে মাতা পুড়িয়া সন্ধান সাধুর হৃদয়ে মারিলা পঞ্চবাণ মোহ গেল ধনপতি নায়ের উপর চেতন করাইল তারে গাঢ্ঠার গাবর রাজপদ্দিনী দেখি কমলের বনে কন্যারে বান্ধিয়া নিলে রাখে কুঞ্জনে কর্ণধার বলে অবধ সদাগর কোথা না দেখিলে কঞ্জে কুঞ্জে কামিনী কুঞ্জরে বড়ই দুধর্ষ রাজা আহ বড়ই দুধর্ষ এই রাজা শালবান ধনপতি ধনবিত্তি লব আর বধিপ পরাণ ধনপতি বলে ভায়া কর অবধান অভয়া মঙ্গল শ্রী কবি কঙ্কন গান তিনশো ছাপ্পান্ন অপরূপ দেখিয়া ভাই কর্ণধার কামিনী কমলে অবতার ধরি রামা বাম বামা করে বাম করে সংহারে করিবারে উগাড়িয়া করয়ে সংহার কনক কমল রুচি সাহা সাধা সচি মদনান সুন্দরী কলাপতি সরস্বতী কিবা রমা চিত্রলেখা তিলোত্তমা সত্যভামা রম্ভা অরুন্ধুতি রাজহংস বর যিনি চরণে নুপুর ধনী দশনাথে দশনখে দশ চান্দ ভাসে কোকনথ সর্পহর রঞ্জিত তাহার কর অঙ্গুরি চম্পক পরকাশে অধর বিধুর বন্ধু বদন শরৎ ইন্দু কুরঙ্গ খঞ্জন বিলোচন কোকনত দর্পহ রঞ্জিত তাহার কর অঙ্গুলি পরকাশ পরকাশে অধর বিশুখ বন্ধু বদন শরৎ ইন্দু কুডঙ্গ খঞ্জন বিলোচন প্রভাত ভানুর ছটা কপালে সিন্দুর ফোটা তনু রুচি ভুবন মোহন বালা অতিকৃষ ভার দুই কুচগিরি নিবিড় নিতম্বে অবতার বদনী সৎ মেলে কুঞ্জর উগারে গিলে জাগরণে স্বপন প্রকার রামায়শত হাসে গগন মণ্ডল ভাসে দন্ত পুংক্তি বিদিত বিজলি বদন কমল গন্ধে পরিহর মকরন্দে কত কত শতধায় অলি সাধুর বচন শুনি কর্ণধার বলে রানী বলে বাণী তুমি ধন্য দিব্য জ্ঞান অশেষ গুণের সিন্ধু সকল বিদ্যার বন্ধু আমি অন্ত থাকিতে নয়ান দেখি সাধু শশীমুখী কর্ণধারে করে সাক্ষী কর্ণধার করে নিবেদন করি পদ্ম শশীমুখী আমি কিছু নাহি দেখি শ্রী কবি কঙ্কন তিনশো সাতান্ন সুনরে কান্ডার ভাই বিপরীত দেখি কহিব রাজার আগে সবে হইও সাক্ষী সাক্ষী প্রমাণিক যোজন গভীর বহে জল ইথে উপজিল ভাই কেমনে কমল পবন জিনিয়া অতি বেগে বহেনির ইহাতে অবলা জন হয় স্থির কমলিনী নাহি সহে ভয় ভর তরঙ্গ হিল্লোলে কন্যা করে থর থর নিবসে পদ্মিনী তথি ধরিয়া কুঞ্জর হরি হরি কেমন সহে ভর হেলায় কামিনী উগা রয়ে গজনাথে পলাইতে চাহে গজ ধরে বামা বাম হাতে পুনরূপী আনিতারে করয়ে এ গড়াশ দেখিয়া আমার হৃদে লাগিয়ে লাগিল তরাস পুরুষ দেখিয়া আমার নাহি করে লাজ বাম করে ধরিয়া গিলয়ে গজরাজ খদির তাম্বুল রঙ্গ ওঠে নাহি ছাড়ে গজ গিলে কামিনী চোয়ালে নাহি নাড়ে অগাধ শরীরে ভাসে বিচিত্র কানুন পঞ্চম গাঢ় আছে পিকুকু পিকুগণ ক্ষণে উড়ে ক্ষণে বসে মত্তমধুকর মধুকর আগে ধূসর ললাত ললা লতা তরু তরু কলে বর বিকশিত কুঞ্জবনে কুসুম দামিনী মরুয়া ফুল ফোটে জাতি ফুটিছে মাধবী লতা পলাশ কাঞ্চন কুন্দ কুসুম ফোটে ব্রজ ব্রজরঙ্গন তাহার উপরে চন্দ্রা তা তপ মনোহর নেতের পতাকা উড়ে শ্বেত চামর বেনন পাটের মুকুতার মাল বিচিত্র বন্ধনে তাহে সুরঙ্গ প্রবাল তারই মাঝে প্রিকশিত কমল কানন কামিনী কমলে বসি সংহারে চরণ উগাড়িয়া ধাম বাম বাম ধরে করে করে হাসিয়া পুন চৌদিক নেহালে ক্ষণে ক্ষণে হাসের আমা নাচে ভুজো তুলি পঞ্চম গায়ে রাগ রাগিনী আহ মেলি পঞ্চম গায়ে রাগ রাগিনী মেলি রবার মধুর রবার মবুজ ডম্ফ করয়ে বাজন অঙ্গভঙ্গে নৃত্য করে বিদ্যাধরিগণ কিবা রাম কিবা রমা কিবা উষা অরুন্ধুতি ভবানী ভাবিনী ভবানী ভাবিনী কিবা লক্ষ্মী সরস্বতী ডাকিনী হাকিনী কিবা মল্লিকা যোগিনী কামের কামিক্ষা কিবা ইন্দ্রের ইন্দ্রাণী বুঝিতে না পারি এই কন্যার চরিত হেন বুঝি মোড়ে কি বা বিধি বিড়ম্বিত অভয়াচরণে মজুক নিচচিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত এবার তিনশো আটান্ন কমল কান্তা দেখে সদাগর কেহ নাহি দেখে আর নফর নায়ের না পারে ধনপতি হৃদয়ে ভাবিয়া সাধু করেন যুকতি যেই কালে হইলা প্রভু যশোদানন্দন নন্দন শিশু করি কইল মৃত্তিকা ভক্ষণ যশোদার ঠাইরাম কইল নিবেদন যশোধা যশোদা ধরিয়া কৃষ্ণে করেন ভর্ষণ কুবুদ্ধিকরহ কেন মৃত্তিকা ভক্ষণ না খায় মৃত্তিকা কালে দেহ অকারণ যদি মিথ্যা হয় তবে মেলিবে বদন যশোদা কৃষ্ণের মুখে দেখে ত্রিভুবন যদি বিস্তারিত মুখ কইল চক্রপানী বিশ্বরূপ বদনে দেখিল নন্দরানী সশৈল কানন সিন্ধু ধরণী মণ্ডল যশোদা কৃষ্ণের মুখে দেখিল সকল তেনরূপ দেখা দিল কেমনে দেবতা নহিলে মানুষ কিবা গজ গিলে গজমাতা রাজার সভায় আছে যত সভাজন অবশ্য জানিব তারা এসব কারণ এমন বিচার সাধু করি মনে মন মনে মনে মশিপত্রে সদাগর করিল লিখনে শিবকে প্রণাম করা সাধু উঠে তটে থুইল ডিঙা খান রত্নমালার ঘাটে অভয়াচরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত তিনশো উনষাট কুলে উঠা নায়া পাইক বাজায় বাজনা সিংহল নগরে চমকিত সফরে হইল সর্বজনা বরঙ্গ ভেরি দোষারি মোহরি ঘনবাজে বাজে বীর সিংহ কাড়া ঘনবাজে পড়া শ্রাবণে লাগয় তালি ঘনবাজে দামা চমকিত সর্বজনা তবকি তবকে রোল পাইক দেই উড়া পাক ঘনে ঘনবাজে বীর ঢাক কেহ কার না শুনে বোধ, ডিন্ডিম ডুম্বুর পুরোয় অম্বর ঘনবাজে জয় ঝম্প ঘন জয় সানি রণজয় জেনি সিংহলে উঠিল পাইকের কলকল ভরিল সিংহল সিংহ কারা টমক নিশান সুঘট্ট ভয়ঙ্করী সঘনে ছন্দদরি ছছন্দরি গগনে হানে শিখি শিখিবান খেলে পাইক বাঙালি কাণ্ডাফলা বিজুলি কেহ বিন্ধে পুতিয়া ব্যঞ্জা মন্ডলি করিয়া ধায় রায়ে বাসিয়া কেহ ধায় ফিরাইয়া নেঞ্জা খাটাইয়া তাম্বু ঘর বসিল সদাগর পরিসর নদীর কুলে দামাশিলি ঝা দামাশিলি ঝাঁকে সিংহল কাপে পরিজন রহে তরু তু তলে মধ্যাহ্নে দিনকৃতি করিয়া ধনপতি শুনে সাধু আগম পুরাণ সচকিত শালবান শ্রীকবি কঙ্কন গান আররা মহাস্থান স্থান তিনশো ষাট রত্নমালার ঘাটে শুনি দামা ম ধনী পঞ্চপাত্র চমকিত হইল নৃপমণি কোটাল কোটাল ডাক পরে ঘনে ঘন আসিয়া কোটাল নিপে দিল দর্শন কোটাল যুগল পানি রহে নিপ আগে ক্রোধ মুখে রে কহে নর রাজে নুট্টা দেশ খায়া ব্যা খায় ব্যাটা দেশের বিধাতা ভালো মন্দ নাহি দেহ দেশের বারতা রত্নমালার ঘাটে শুনি কিসের বাজন বার্তা জানাইয়া ঝা বাট কর নিবেদন ঘরদল হয় যদি আইল মোরপুর পর দল হয় যদি মারা করো দূর যদি বা বৈদেশি হয় আনামোর ঠাই মারা দূর করা যদি না মানে দোহায় গজকন্দে কালু দণ্ড দণ্ড যায়ে ধাওয়াই ধাওয়াইয়া ধায় কুলেতে উঠিতে সাধুয়ে এ দিলেকে দোহাই ঘর দল পর দল নাহি চিনি তোমা প্রবেশিয়া রাজপুরে কেন বাজায় দামা নহি ঘর দল আমি নহি দল বৈদেশী সাধু আমি আশ্বাচী সিংহল রহিব তোমার দেশে যদি প্রীত পাই নহিলে ভাসিব জলে কি করে দোহাই সিংহলে রহিবে যদি যাহো রাজ থাম জঙ্গ মাঝে যাবে যদি আমার ইনাম মোর শিরে দাঁড় যদি হয় ডাকোচুরি চুরি পঞ্চাশ কাহন গণ আমার দিগারি তোর দেশে আসা আমি নাহি খাই জল কোন অপরাধে চক্ষু করিস পাকল সাধু নহিস বেটা মিছা তোর ভরা চোর রূপে প্রবেশিয়া ডাকা দিবি পারা যেই চোর তার বাপে নাহিকে পাতারা দেখো সকল লোক আপনার পাড়া প্রিয় বাক্যে কোটালে প্রবোধে কর্ণধার কোটালে ইনাম দিতে কইল অঙ্গীকার শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত তিনশো একষট্টি করিয়া যুগতির সাধু ধনপতি সখার লইয়া মন্ত্রণা আনন্দিত সদাগর ভেটিব সিংহলেশ্বর ভেটঘাট করিল যোজনা কলা নিল বর্তমান মজা গুয়া পাকা পান আম্র পানস পনস শালি শালিতন্ডুল গাছ বান্ধি নানা ফল খাসা দদি চিনি ফেনি নাড়ু গঙ্গা জল পাকা তাল করুণা কমলা ভাল পিণ্ড খাজুর বড়ই রসাল রাজহংস পুরী খাঁচা জোরে জোরে পায়রার ছা হরিণ লইল কালসার চামঠুলি ঢালি আখি লইল শয় চান পাখি সিংহ ব্যাগ্র শিকারী কুকুর ঝাঁক খাসি যুদ্ধ ভেড়া জিনিস ত্যাজি ঘোড়া অবনীতে নাহি পরে খুর শিখি পুচ্ছ বিজয় বিরাজিত মণিমুক্তা বিরোচিত বাদপত্র শোভে রাঙা ডাটি এক পঞ্চাশ ভেদ নীল সাধু পরতে কামান কৃপান রাঙা লাঠি আগু যায় ভার দেখা লোকে চমৎকার রয়া চাহে পাটনের লোক সদাগর পিছে নড়ে ডানি বামে বাধা পড়ে দুঃখভাবে সফরের লোক তার বালা কানে সোনা নেত কথুবা বান্ধি বানা আগে পাছে পাইক যোগান রাজার সভায় আসি প্রণাম করিয়া বসি শ্রী কবি কঙ্কন রসগান তিনশো বাষট্টি করি সম্ভাষণ বান্নার নন্দন রাখে বদলের সাজ আইস সদাগর কোন দেশে ঘর কহকে বা নিপরাজ কর অবগতি শুনো নরপতি গৌর দেশে মোর বাস বিক্রমকেশরী সাজি সাতু তরি পাঠাইল তব পাশ চামর চন্দন শঙ্খ আদি ধন নাহিক রাজ ভাণ্ডারে রাজ আজ্ঞা পায়া আইন সিন্ধু বায়া তোমার এই সফরে গন্ধবান্না জাতি উজবন স্থিতি দত্তকুলে উপপৌতপতি অজয়ের তটে গঙ্গার নিকটে বসি ধনপতি রাজা মহাশয় চাপে ধনঞ্জয় প্রজার পালনে রাম প্রতাপে নিঃসিম মাল্যে যেন ভীম চোর খণ্ডে সবে বাম তেজে যেন রবি পণ্ডিতের শঙ্করী নারদ সমান গানে সুমতি সুস্থির সত্যে যুধিষ্ঠির সুরতরু সমদানে বিদ্যা বিশারদ দন্তীর সম্পদ অশ্বের শিখায় নল সর্বজন সুখী রক্ষ দুঃখী রাজ্যে তার ছল শুনি নরপতি সাধুর ভারতী দ্রব্যের জিজ্ঞাসে কথা রচিয়া সুছন্দ শ্রীকবি মুকুন্দ চণ্ডিকা মঙ্গল গাথা তিনশো তেষট্টি বদল আসে নানা নান্নাছে সিংহলে যে দিন যে দিনে যে দিবে বদল কুতু হলে কুরঙ্গ বদলে তুরঙ্গ দিবে নারিকেলে বদলে শঙ্খ বিরঙ্গ বিরঙ্গ বদলে লবঙ্গ দিবে শুন্ট বদলে টঙ্ক আকন্দ বদলে মাকুন্দ দিবে পায়রা বদলে সুরা গাছফল বদলে জায়ফল দিবে বরসার বদলে গুয়া সিন্দুর বদলে হিঙ্গুল দিবে গুঞ্জার বদলে পলা পাটসন বদলে ধবল চামর কাছের বদলে নীলা লবণ বদলে সৈন্দব দিবে সোলফার বদলে জিরা প্রব পল্লব বদলে কুড়ঙ্গ দিবে হরিতাল বদলে হীরা চঞ্চে বদলে চন্দন দিবে পাগের বদলে গড়া মুক্তার বদলে মুক্ত শুক্তার বদলে মুক্তা দিবে ভেড়ার বদলে ঘোড়া মাসমুসুরি তন্ডুল মাধুরী বরবটি বাটুলা চীনা বলদে তৈল তৈলঘী ঘটে সদাগর আন্নাছে কিনা না জগৎ বতং জগৎ তংশে জগৎ বতংশে পালথি বংশে নৃপতি রঘুরাম শ্রীকবি কঙ্কন করই নিবেদন অভয়া পুত্র তার কাম তিনশো চৌষট্টি বদল করণে রাজা কইল অঙ্গীকার পঞ্চাশ কাহন কইল রন্ধন বেড়া ব্যবহার সাধুরে তুষিল রাজা ভূষণ চন্দনে বিদায় পাইল সাধু রন্ধনে ভোজনে অগ্নিশর্মা নামে দিজ রাজ পুরোহিত সভায় আসি হইল উপনীত আশীর্বাদ করি বশিল বসিল কম্বলে হাস পরিহাস কথা কয় কুতুহলে চারিদিকে দেখিয়া ভেটের আয়োজন সহাস বদনে দিজ, নিপে আজি ভেট বস্তুরায় দেখি চারিভিতে মনোহর দ্রব্য রায় আইল কোথা হতে গৌর হইতে আইল সাধু নাম ধনপতি নানা দিয়া মরে কইল প্রণতি ইহা শুনি ইহা শুনি অগ্নিশর্মা বলে অভিরসে ব্রাহ্মণ বসত কেন করে এই দেশে বিধি ব্যবস্থার বেলা আমি প্রতিদিন কার্য কারণের বেলা আমি উদাসীন পঞ্চপাত্র নিন্দি ওঝা মাথা কইল হেট আমি সবে বঞ্চিত সভার কইলে কোলে ভেট ইহা বলি অগ্নিশর্মা যায় সভাচারী ফিরাইলো ফিরাইল রাজপুত্র রাজপত্র তার পাত্র পড়ি রাজার আদেশে পুনু কালুদণ্ড যায় পুনরূপী আসা আনে সাধু রাজার সভায় পণ্ডিত জিজ্ঞাসে তারে পথের বারোতা কিবানায় আইলে তট তটে কহ সব কথা অভয়াম চরণে মজুক নিজচিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত পঁয়ষট্টি রাজার আদেশ সঙ্গে সাত পায়া পায় নদ নদী মহাসিন্দ যে দেখিল অপরূপ অবধানে শুনত ভূপ কহিতে পড়া সঙ্গে শত শত নাড়া আইনু অজয় বায়া উপনীত ইন্দ্রাণীর ঘাটে ধৌত হরি হরিপদ দন্দা বাহিল অল অলোকনন্দা কুতুহলে আইনগীত গীত নাটে ডানিবামে যত গ্রাম তার কত নিব নাম উপনীত ত্রিবেণীর তীরে প্রভাতে করিয়া স্নান যথাবিধি পিণ্ডদান ঘটে পুরী নীল গঙ্গা নীরে রাত্রিদিন বাইনাই উপনীত মগরায় ঝড় বৃষ্টি হইল বহুতর দারুণ দৈবের ফল ছয় ডিঙা গেল জাহ্নবী সাগর সঙ্গ পর্বত সমানে ভঙ্গ বাহিন ও পরাণ করি হাতে সিন্ধুকুলে অবতী অবতরী ডান ভাগে নীলগিরি দেখিলাং প্রভু জগন্নাথে কেবল দুঃখের পথ বাহিনার নানা রথ উপনীত হইলাং সিংহলে সুধন্য সিংহল দেশ কালিদহে পরবেশ জল আচ্ছাদিত শতদলে কালিদহের জলে কুমারী কমল দলে গজগিলে উগাড়ে অঙ্গনা অতিকৃষ দড়িবালা মত্ত গজ লয়ালীলা শশীমুখী খঞ্চনালোচনা সাধুর বচন শুনি রসচ্যুত নৃপমণি চান মহাপাত্রের বদন রচিয়া ত্রিপদী ছন্দ পাঁচালী করিয়া বন্দ বিরচিল শ্রীকবি কঙ্কন তিনশো ছেষট্টি সাধুর বচনে শাল বান রাজা হাসে রাজার ইঙ্গিতে পাত্র উপহাসে ভাবে বিদেশে আসিয়া সাথে লাগিল তরাশ কিবা ভাগ্যে তোমার ডিঙা না কইল ত গরাস সাধু বলে স্থান গুণে কর উপলম্ভ গজকন্যা বান্ধা আনি করহ বিলম্ব আনি তাংবানা গজ কমল কামিনী কেবল তোমার ভয় নিপচূড়ামণি এখন শ্রীমুখে আঁকা কর নিপ কমল কুসুমে পারি ছায়া দিতে ঘর রাজসভাযোগ্য নহে এই সাধু ভণ্ড ধর্মশাস্ত্র বিচারে উচিত হয় দণ্ড সাধু বলে ভণ্ড বলো ঠাকুর আলী বলে প্রতিজ্ঞা করিয়া চলো কালী দহের জলে মিথ্যা যদি হয় রাম আমার বচন মিথ্যা যদি হয় রায় আমার বচন নুটি করা নিহ তুমি বুহিতের ধন যদি মিথ্যা হয় বল শুনো নিপবর কারাগারে রাক্ষাবন্দি দ্বাদশ বৎসর রাজা বলে জ্যোতিষতা তোমার বচন অর্ধরাজ্য দিব তোরে অর্ধসিংহাসন রাজা সাধু দুহে কইল প্রতিজ্ঞা পূরণ মুশিপত্রে লিখন করিল সভাজন সাজো বলি হইল রাজার ঘোষণা শ্রীকবি কঙ্কন কইল পাঁচালি রচনা তিনশো সাতষট্টি অপরূপ কথা শুনি নিপুমণি সাজবল্লা শালবান ঘোষণা কমলে কামিনী বসে কুঞ্জর উগাড়ি গ্রাসে শুনি ঢোল কাডা মৃদঙ্গ করতাল টম্ফ মোহরি বাজে বারাকালী আহ তাহে সাজে নানা বাদ্য বাজয়ে বিশাল গজপিঠে বাজে দামা সাজিল রাজার মামা আর আড়স্বরে পুরিল গগন ধবল চামর ছটা উড়োমাল ঘাগর ঘটা গন্ডস্থলে সিন্দুর মন্ডন করিপিঠে নরপতি মাথায় ধবল ছাতি চারিদিকে ভুয়ার পয়ান লইয়া আপন সেনা আগু দলে খানা খানা খানাখানা খানখানা ঘনশিঙা টমক নিশান রথ সনে সাজেরথি বীর ব সেনাপতি রথ আগে গাউল কম্বল কনক কলস সুরে নেতের পতাকা উড়ে রথ সিড়ে চামর ধবল আপন বল দল রাজা করিল জবন কিরাত পয়ান শখ উজবগ ঘোড়া সানি মোগল পাঠান সাজো বল্লা পরে সারা আরপি ধনুকে চড়া ধনকে ধাইল বেড়া জাল গায়ে আরো পিলোরাঙি কাছিল লসান টাঙ্গি নয় শত জলে জেনো জেনো কাল সোনার নূপুর পায়ে বীর বীর ঘড়া পাইক ধায় রায় ধরে খারস খরসান সোনার টোপোর শিরে ঘনসিংহনাথপুরে বাসে দোলে চামর নিশান পাইক রনে পরচণ্ড ধায় বীর কালুদণ্ড বার শত সঙ্গে চো চোখ শুনি কথা অদ্ভুত থায় যত রাজপুত কমলে কামিনী গজ শোনা কাশীরা চলে সাল রণকেতু রণমাল যুগন্ধর বীর পুরন্দর রাজার বিবাদ কাজে নবলক্ষ দল সাজে ধুলি আচ্ছা দ্বিত দীপাকর সাজ বল্লা পরে সাজিল রাজার মা কালী দহে দেখিতে কমল দাস দাসী গণ সঙ্গে চলিল পরম রঙে কেয়ারুলে কেরুয়ালে সুবর্ণ সাগর রাজ আজ্ঞা শিরে ধরি চলে নিপতির নারী লীলাবতী আদি রানী ঘোড়ন খাটুলি চরে কমল দেখিতে নড়ে রক্ষক সকল পানি সঙ্গে নবলক্ষ দলে উত্তরীলা নদী কুলে নৌকা নৌকাশয় নৃপতি চড়িয়া কমল দেখিতে যায় উপনীত হইল কালিদয় মহামিষ্ট জগন্নাথ হৃদয় মৃষ্টের তাঁত কবিচন্দ্র হৃদয় নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ ভাই বীর ছিল শ্রীকবি তিনশো আটষট্টি কালিদহে উপনীত হইলা নরপতি চারিদিকে মহাপাত্র করিয়া সংহতি ধনপতি সদাগরে বলে নিপবর দেখিয়া কামিনী কথা কমল কুঞ্জর হাসিয়া সিদ্ধান্ত করে ছাদু ধনপতি ধর্ম অবতার তুমি রাজা মহামতি দেখিল যতে কামি এক মিথ্যা নয় আছিল কমল সে ঢাকিল তবনায় জুয়ার ভাটি হোক টুটি হৌক টুটিয়া যাওক চল দিনা দুই চারি যাক দেখাবো কমল যতে কহিল আমি এক নহে আন কান্ডার আমার সঙ্গে আছয়ে প্রণা প্রমাণ চরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কনে গান মধুর সঙ্গীত তিনশো ঊনসত্তর আই সোহে কান্ডার সত্য বলরে আমারে তুমি কি দেখাচো কুঞ্জ কামিনী কুঞ্জয়ে সত্যবাক্য স্বর্গে যাই মিথ্যায় নিরয় হ্যানো পাপ হইতে কেহ নাহি করে ভয় তীর্থয তীর্থযোগ্য দানে হয় পিতার উদ্ধার মিথ্যা বাক্যে নরকে নাহিকে প্রতিকার পড়িয়া শুনিয়া পুত্র হয় সুপুরুষ গয়ায় পিণ্ডদান দান করে ধা ধরে তিলকুশ সেই পুণ্য ধায় যে সেই পুণ্য পায় যে বা কহে সত্যবাণী কহিল পুরাণে সুখ ব্যাস মহামণি সত্যবাক্য সর্ব সমধর্ম নাহিক পুরাণে মিথ্যার সমান পাপ নাহি ত্রিভুবনে অবনি বলেন আমি সভা বহি যেই মিথ্যা বলেন তার ভার নাহি সহি ইন্দ্র অগ্নি দণ্ডধর নৈরিত অরুণ রাজা অঙ্গে বৈশে দেখি সব দেবগণ সর্বজীবময় নৃপে যেই নরভাণ্ডে পরিণামে জানিমে বিধাতা তার ঠা দণ্ডে জলে দাণ্ডাইয়া বলো পূর্বমুখ হয়া একান একানই পুরুষ তোমার কাছে দাণ্ডাইয়া মিথ্যা বলিলে তার পাবে ফলে তার পাবে ফল ফলাফল নরকে পুচিয়া যাব চন্দ্র দিবাকর রাজার বচন শুনি বলে কর্ণধার আমি নাই দেখি কুঞ্জে কামিনী কুঞ্জর রাজা বলে সাক্ষী হইয়া ধর্মধিকরণী ধর্মাধিকার করনি আপন সাক্ষীতে ব্যাটা হারিল আপনি সভা সাক্ষী করি রাজা বন্দে সদা সদা করে রাজ আজ্ঞায় নিশিসর লুটে মধু করে অভয়াচরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত তিনশো সত্তর তিনশো সত্তর আনিয়া নায়ের দ্বারা সাথে সাথে বান্ধে পিছমোড়া কোটালে গছায় রিপবর তেজিদণ্ড কেরু আলেপ ঝাঁপ দিয়া পরে জলে নাইক নাইয়া পাইক পড়ানে কাতর বাজে মহল হইল ডিঙা ঘনবাজে রণসিঙা রণভেরি দুন্দুবি নিশান রাজার প্রধান দেখে ভান্ডার কায় লিখে বলদে শকটে বহে ধান যে জন পালাইয়া যায় তাড়াতাড়ি তারে যায় বলে লয়ে বসন ভূষণ তরিয়া সাধুর সঙ্গী নোনা ননের নাকানি চেঙ্গি দিয়া কাড়া নিল যত ধন গৌরব করিয়া দূর কাড়া নিল কর্ণপুর কান্দিতে লাগিল সদাগর অঙ্গুরি বালা কলধত কণ্ঠমালা নানাধন লুটেনি শিশর দুলিয়া কুটির ঘরে লইয়া গেল সদাগরে পোতামাঝি ঘনমারি মারি ঠেকা হাড়ি পদে পরবেশ ধরনী লো কেশ বন্ধুজন সহে শনে নাহি দেখা মৃত্যু হইল ধুলা সহচরি চুলা চুলচুলা চুলা উরুষ নিদ্রায় হইল কাল দৈবগতি বিপরীত কানে মশা গায়ে গীত চৌদিকে ছুচার হইল জাল খেনে দুঃখ ভাবি কান্দে খেনে কথা কয় নিন্দে নিঃশ্বাস জিনিয়া দাবানল রচিয়া ত্রিপদী ছন্দ পাচালি করিয়া বন্দ দ্বিজরাজ প্রকাশে মঙ্গল তিনশো স্বপ্ন কহেন দুর্গা শিয়রে বসিয়া এবে মূর ধনপতি ভজ মায়া। শরণ করহ যদি ভবানী ভবানী দহে দেখাবো করি কমল কামনী কামিনী কুবু ক্রিয়া করে তোরে কত কহিব বিশেষ ধরাবো ধকল ছাতি বাট্টা দিব দেশ তুলা দিব মগড়ায় ডুবা ছয় না তুথি ভরা দিহ নেহে যতেক ধনচা মণিমুক্তা প্রবালে পুড়িয়া মধুকর কিঙ্কর করিয়া দিব সিংহল ঈশ্বর তোরে আমি বলি সাধু করিয়া দরান চণ্ডিনা ভোজিলে তোরে নাহিক ছোড়ান অপুত্র তোর গালি সকল বিফল সিন্ধু মাঝে ভেলা যেন করে টল টল তুমি সাধু যহি না যদি নাহি পুজো মাহে মাহেশ্বরী নটির ঘরের ধন বিক্রম কেশরী হাটে সুতা বেচিবেন লক্ষপতির ঝি সংক্ষেপে কহিল তোরে আর কব কি এমনই নিশির শেষে দেখিয়া স্বপন একভাবে সংগরিল গজেন্দ্র যদি বন্দি সালে মোর বাড়ায় পড়ানি মহেশ ঠাকুর বিনি অন্য নাহি জানি প্রাণ যদি আমার বাড়া বাড়ায় কারাগারে মহেশ ঠাকুর বিনে না ভজিব কারে পায়া অন্তরে রহিল ভগবতী এবার বৎসর বন্দি থাকো ধনপতি চরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত তিনশো বাহাত্তর ধনপতি হৈলবন্দি নিপতির ঘরে ফিক্কে জিয়ে নারা পায়ে পাইক সিংহল নগরে সেই জন হইল শত লক্ষ অধিকারী সিংহলে আসিয়া হইল করার ভিকারী সমস্ত দিবস ভিক্ষা করিয়া সিংহলে এক স্থানে উপস্থিত হয় সন্ধ্যাকালে সাধুর পাচক দ্বীজ করয় রন্ধন সভাকার আগে ধনপতির ভোজন পশ্চাৎকাণ্ডার সব করে অম্লপ্রাণ গ্রামে গ্রামে করে তারা ভিক্ষার সন্ধান কোন দিন লোন মিলে কোন দিন তেল অন অনুদিন সাধুর হৃদয়ে সেল দূর গেল ক্ষীরখণ্ড ঘৃত গুয়া পান ক্ষুদা পাইলে সাধু তুণ্ডল চিবান যেই জন নাহি ভজে চণ্ডীর চরণ কদাচিত নহে তার দুঃখ বিমোচন সাধুবন্দি করি যাত্রা কৈল মহেশ্বরী ব্রত ঝিয়ে আছে যথা খুলল না সুন্দরী পদ্মাসনে চণ্ডিকা আইল তরা করে হেনকালে লহনা জিজ্ঞাসে খুলল অভয়া চরণে মজুক নিজচিত। শ্রীকবি কঙ্কন গায় মধুর সঙ্গীত তিনশো তিয়াত্তর বনি কি সাত খাইতে যায় মন কহ গন্ডিয়ালা জানিবো সাতের সাজ ভান্ডারে নাহিক কোনো ধন সমর্পিয়া হাতে হাত দূরে গেল প্রাণনাথ তোমারে আমার বড় ডর আসিবেন আজি কালি পাছে দেন গালি এই মোর ভাবনা অন্তর প্রথম গর্ভে ভর শুয়া থাকো নিরন্তর সদাই বদনে উঠে ধা উঠে হাই দিনে দিনে বল টুটে ঈশতে নেকার উঠে নাহি জানি কক্ষপিঙ্গ গীত তো গায় গীত তো বাই শহীদ দুবলা সখী লয়া দোয়া অমল লখী অমল স্নান করো গিয়া নদী জলে বল হবে অম্রমুল কার দিনে দিনে দেখি ক্ষীণ বলে লহনার কথা শুনি খুললনা বলেন রানী আপনার শরীরে সঞ্চান রচিয়া ত্রিপদী ছন্দ পাঁচালি করিয়া বন্দ শ্রী কবি কঙ্কন রসগান তিনশো চুয়াত্তর দিদি ইবে বড় সংকট পড়ান মাতা পিতা দুরন্তর স্বামী গেলান দেশান্তর তুমি সবে জীবন নিদান উদরে হইল ভারী উঠা দাণ্ডাইতে দান্ডাইতে নাড়ি যদি লক্ষ্য ধরা উঠি করে দুই চারি চলি পা কাপ সকল গা বল শেষ নাহি কলে বরে গর্ভের দেখিয়া ভর মনের বড় লাগে ডর ক্ষুধা তৃষা নাহি এক মাস আপনার যায় মন যদি পাই সে ব্যঞ্জন তবে খাই গ্রাস দুই চারি লতা পাতা বন শাক খরজালে কড়া শাক কড়া পাক সন্তালিবে জোয়ানি ফেরায় ফোড়াইয়া সন্তলন বলি তথি হিঙ্গজিরা দিয়া মেথি বনি বলি যদি কর দয়া নিধানি করিয়া খাই তথি দিয়া মশার দই মশা দই কুলি করঞ্চা প্রাণ হেনবাসী যদি কিছু পাই সুখ আমি মশুরির সুখ প্রাণ পাই পাইলে আমসি দেখি যেমন সোনা শুকর শুকল মৎস্যের পোনা গোটা ফাঁস গোটা কাশন্তি দিবে তথি হরিদ্রা রিজ হরিদ্রা রাজত কাজ উদার পড়িয়া ভুজি বন সাকে বড় সুখিত সুখ তথি শোলে মিশাইয়া লাও দুগ্ধ তিলে শড়ে যাও পিঠা করো খিল নারিকেল নারিকেলে রচিয়া ত্রিপদী ছন্দ গান কবি শ্রী মুকুন্দ ব্রাহ্মণ রাজার কুতুহলে তিনশো পঁচাত্তর শাক তুলিতে দুয়া দুরা শাক তুলিতে দুয়া ফিরে বাড়ি বাড়ি কখে করা নীলা দুয়া রঙিন চুপড়ি নাট্টা রাঙা তোলে পাড় পালঙ্ক নালিতা তিত পলতার ডগা তুলিল পলতা সাজ্যতা পজাতা বন পুই তুলে বলা হিঞ্চা কলমি শাক তোলে কলমি শাক তোলে ডানি কলা কড়া শাক তোলে ধুয়া ফিরে খে খেতি খেত মহরি শোল পান্যা ক্ষীর পাই বেদ বাড়ি বাড়ি ফিরে দুয়া দিয়া বাহু নাড়া ডগি ডগি তোলে পুই পুনুকা কাচোড়া কোমল কাকুড়ি ডগা ডগা করলা তোলে কিছু বলা বাছা শাক ধুয়া করিল সাঁচনা লতা পাতা শাক আগে রান্ধিল লহনা রন্ধন করেন রামা করি বড় তরা ঘন্টে পুরা এড়ে রামা করিয়া পাথরা রিতে জব জব নালি নালিতার শাক কটু তৈলে বাথুয়া করিল দৃঢ়পাক কটু তৈলে ভাজেরামা চিতলের কোল রোহিত কুমুরা বড়ি আলু দিয়া ঝোল বদরি শকুন মিন আমড়ে মুসুরি পন দুই ভাজেরামা সরল সফরি পঞ্চাশ ব্যঞ্জন অন্ন করিল রন্ধন খালার ওদন বাটি ভরিয়া ব্যঞ্জন সব খান কুল্লনা নারীজন অভয়া মঙ্গল গান শ্রীকবি কঙ্কন তিনশো ছিয়াত্তর প্রভাতে উঠিয়া বলে কুল্লনা সুন্দরী বেদনায় জ্ঞান হত হইল বুঝি মরি হেনে লহনা কহিল দুবল আরে পার্থীকে ডাকিয়া আনো চলহ নগরে সুতিকা ভবনে নিল আর তরে আই আইও সুও অমাত্ম আইল তারপরে পরে ব্যথায় ব্যথায় আকুল রামা ভবানীর সঙ্গরে। প্রাণ রক্ষা করো মাতা বলে বারে বারে সুতিকা ভবনে তথা আশিনারায় উনি খুল্লনারে আশীর দিলেন শিরে পানি খুল্লনা দেখিল তারে ব্রাহ্মণীর বেশে চিনিল চণ্ডিকারামা আখির নিমেষে নিমে নিমেষে টাইয়া ধরে রামা চণ্ডীর চরণ বিষম সংকটে মাতা করহ রক্ষণ কপটে চণ্ডিকা তার বাটিল ঔষধ চণ্ডীর ঔষধে তার খুণ্ডিল বিপদ চণ্ডিকা সঙ্গরিয়া রামা দিল ধর্মশুল ফুতলে পড়িল তার গর্ভের ফুলসুল ফুল ফল ফুল উমাও উমা উমা ডাকে শিশু পড়িয়া ভূতলে দেখিবারে বন্ধুগণ ধায় কুতুহলে নবশশী দিনী মুখ পঙ্কজ লোচন কুন্দেতে নির্মাইল যেন অভিন অভিন্ন মদন হরসিত দুয়াদাসী ধায় দ্রুপপদ দ্রুতপদ দুয়ারে বান্ধিল জাল বেত্র উপানদ ফেরিয়া চালের খড় জারিল আতুরি গোমুন্ড থুইয়া দাড়ে পূজে ষষ্ঠী বুড়ি দিয়া কইল নারীর ছেদন তিন দিবসে দিব্য দিল পাচন অভয়া চরণে মজুক নিজচিত শ্রীকবি কঙ্কন গায় মধুর সঙ্গীত সপ্তম দিবস দিবা তিনশো সাতাত্তর দুবলা গণগণে সম্ভ্রমে ডাকিয়ে দেখে দেখে তারা দীপিকা ভাস্বতী পুরোধা পণ্ডিত গণে সর্বশাস্ত্রে বিচক্ষণে লিখে তারা শিশুর বুধে লিখে যাওয়াতি চান্দ প্রচণ্ড কিরণে তুঙ্গ ঘরে বৈশ্বে রাহু শিশুর কল্যাণবাহু বুধে লিখে গুরুর ভবনে চাপ লগ্নে সৈনেচ সৈনেশ্বর লগ্নে ভৃগ ভৃগুবর মঙ্গল সুচারু করে কেতু সুযোগ সুযোগ কনকদণ্ড ইথেজাত নহে ছন্দ পিতার উদ্দেশ্য হয় হেতু দ্বাদশ বৎসর কালে ডিঙা মেলা ভূহিতলে সিংহলে করিব পরবেশ নৃপদণ্ডী পদ পদ্মাবতী শনে চণ্ডী করাইব পিতার উদ্দেশ সকল বিদায় থিয়ে সত্যবাক্যে যুধিষ্ঠির দানে হব কর্ণের সমান সুখদেব সমজ্ঞানী কুবের সমান ধ্বনি দীর্ঘজীবী মার্কণ্ড সমান সাতনায় দিয়া ভরা রাজকন্যা বিভা করা আসিবেন উজানি নগরী চণ্ডীজারে কৃপাময়ী পূজা পাঠ ঠাই ঠাই কন্যা দিব বিক্রম রূপে অভিনব কান ইচ্ছায় শ্রীপতি নাম থুয়া সবে চলিলা ভবনে পুরোধা গণকগণ সভার তুষিল মন শ্রীকবি কঙ্কন রসভনে তিনশো আটাত্তর সপ্তদিনে সপ্তরিষি সপ্তদিনে সপ্তরিষি করিয়া বন্দনা আট দিনে আট কলাই কলাইয়া করিল লহনা নত্তা কইল নয় দিনে মনের হরিষে একাইয়া একাইশা একৈ করিল তার একৈশ দিবসে দিনে দিনে আন বেশ সাধুর নন্দন কৌতুকে না দেই ভূষণ চন্দন দণ্ডদণ্ডে হে হেমথালে করয়ে ভোজন পুত্র মেলে যায় নিদ্রা বিনোদ শয়ন মনে মনে বিচার করেন ভগবতী পদ্মাবতী শনে চণ্ডী করেন যুগতি কৌতু কৌতুকে শ্রীমন্ত কোলে করিল পার্বতী হানোকালে মরে দেহ বলে পদ্মাবতী ভক্তি দেখিবারে চণ্ডী রহিলা গগনে পুত্র হারাইল না দেখিল স্বপনে চিয়াইয়া না দেখে কোলে না হিপো সবারে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে চক্ষে পড়ে পড়েলো না বিপদ সিন্ধু করিয়া মজ্জন একভাবে পূজে চণ্ডীর চরণ বিরূপাক্ষী বিশালাক্ষী দেবী কাতায়নী মহাতপা তুমি বল দেবের ভগিনী মধুকৈটবের ভয়ে ব্রহ্মার শরণ দুর্বাসার সাপে দুঃখী হইল দেবগণ সর্ব শুভলোকে সুস্থির করিল শুভবাস প্রথমে সম্মান পাইলে ইন্দ্রের স্বভাব বিপদ নাশিনী তোমা গায় হরিবংশে কৃষ্ণের করিলে কাজ ভাণ্ডাইব কংশে খুলল না বলো খুলল না এত স্তুতি শুনিয়া আর এত স্তুতি শুনিয়া পার্বতী লহনার খুট্টাতলে ধুইল শ্রীপতি খুট্টাতলে খট্টাতলে পুত্র পাইয়া নাচেন না শ্রীকবি কঙ্কন কইল পাঁচালি রচনা তিনশো উনআশি তিনশো উনআশি অরে বাছা আয় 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 কি নাগি কান্দে মোর শ্রীমন্ত বায় আনিব তুলিয়া গগন ফুল এক এক ফুলের মূল সে ফুল গাথিয়া পাবো হা পড়াবো হার সোনার বাছামোর মোর আর গগন মণ্ডলে আড়ির ফাঁদ আড়িব ফাঁদ বাঁধিয়া দিব তোরে শরদ চাঁদ কপালে দিব তোরে সে চাঁদ ফোটা খেলাতে দিব বাছা সোনার ভেটা খাওয়ির খণ্ড পরাবো চুষা করপুর পাকা পা সরস গুয়া রথ তুরঙ্গদন্তি কৌ যৌতুক দিয়া রাজার দুই কন্যা করাবো বিয়া শ্রীমন্ত চাপিবে বিনোদ নাই কস্তুরী কুমকুম চন্দন গায় সুখে নিদ্রা যান চামড় বায় শ্রী কবি কঙ্কন মুকুন্দ গায় তিনশো আশি দিনে দিনে বারে স্ত্রীর কেবল চণ্ডীর ক্রিয়া নাহি নাহি পীড়া অন্ধকার হরে দেহ জ্যোতি দেহের কনকবর্ণ গিন্ধিনী জিনিয়া কর্ণ বিহঙ্গম বাজি নাসা বিকচ কমলা দীর্ঘ বেনো শাল কলকণ্ঠ জিনিস চাবু ভাষা চননীর কোলে নিন্দে খেনে হাসে খেনে কান্দে সাধু কররে দোষলা দোষালা দোলাব ক্ষণেক দোলে খেনে লহনার কোলে খেনে কোলে করয়ে দুবলা মৌনে খেনেকে থাকে ক্ষণে উঙা উঙা ডকে ডাকে জননীর পরম কৌতুক প্রতিনিপতির দাস গেলা দীর্ঘ পরবাস দেখিয়া পাশরে সব তুক জননী লোচন ফাঁদ সব বদন শবদ চা চাঁদ লোচন যুগল যুগল ইন্দিবর কপাল বিশাল পাটা সিংহজিনী মা ছটা অভিনব যেন শক্তিধর তিন চারি যায় মাস উলটিয়া দেই পাশ আনবে সাধুর নন্দন যার মাস রূপে অতি মনোহারি ছয় মাসে করাল্ল ভোজন সাত আর যায় মাস দুই দন্ত পরকাশ আনবেশ দিবসে দিবসে লহনা না মেলি দুই দেহি দেহ করতালি দেখি আনন্দিত বসে ভাসে হইল একাদশ মাস বদন হাস বারো মাসে আইলো জন্মতিথি মায়ের অঙ্গুলি ধরি চলে পদ দুই চারি মুকুন্দ রচিল শুদ্ধমতি তিনশো একাশি এক বছরের হইল সাধুর নন্দন করতালি দিয়া ফিরে নাচয় অঙ্গন দুবলা কিঙ্করি গায় কৃষ্ণের চরিত পুলকে পুনিতর শিশু নাচে সানন্দিত কোটি তলে কনক কনকসিকি মলবাকি পদ যুগে করে ব ঝলমলি শারদুল শার্দুল নখের শোভে গলে মনিহার চলিতে চরণ যুগের নূপুর সঞ্চার পড়ায় পাটের ধরা দুবলা কিঙ্করি ভালো নাচ বল্লা বলে না সুন্দরী ক্ষণে পরিধান ধরা ক্ষণে হয় পাক কনক বুচিব অঙ্গে লাগাইছে পড়াক মদন গঞ্জন ভুবন বঞ্জন দিনে দিনে আনবে সাধুর নন্দন কৌতুকে না দেই ভূষণ চন্দন এক সমা নিভাত ভিলো নিব ভিলো দুই দর্শন তিন বছরের জবে বানিয়ার বালা শিশুগণ সঙ্গে করে ভাগবত খেলা অভয়া চরণে মধুক নিজচিত। শ্রীকবি কঙ্কন গায় মধুর সঙ্গীত তিনশো বিরাশি স্বামী আসিবেন ঘরে করিয়া কামনা প্রতিদিন ভাগবত শুনেন লহনা দিনে দিনে ভাগবত শ্রবণের কালে কৃষ্ণকথা শুনেছি শুনে স্থিরা লহনার কোলে নগরা ছাওয়াল আনি নিত্য করে মেলা কৃষ্ণলীলা অনুরূপ করে নানা খেলা অনুরূপ রহে কেহ চরণ নিকটে কৃষ্ণের আদেশে ছিঁড়া ভাঙ্গিল শকটে পুতনার বেশ কেহ দেই বিশ বিষস্তন স্তন পান করি তার বাধি বধিল জীবন মাতৃবেশে কেহ কোলে করে করিল কৌতুকে বিশ্বরূপ ছিঁড়া তারে দেখাইল মুখে যশোদার বেশ ধরি কেহ করে কোলে সহিতে না পারি সব পারি ভব থুইল মহিতলে তৃণাবর্ত হইয়া কেহ তুলিল গগনে কণ্ঠদেশ চাপি তার করিল নিধনে দধি ভাণ্ড ভাঙ্গি হইল নন্দের নন্দন যশোদার বেশে কেহ করিল বন্ধন বন্ধন আশ্রয়ে কেহ হইল উদখল উৎখল দুই শিশু হইল তথা অর্জুন জমল উৎখল টানি তারা চলিল কাননে উপরিয়া পরে গাছ জমল অর্জুনে কেহ বৎস হইল কেহ বৎস বৎসক অসুর কৃষ্ণবেশে ছিঁড়া ছিড়াতারে মারা করে দূর কোন শিশু হইলে হইল বক ছিঁড়া কৃষ্ণবীর দুই ঠোঁটে চিরাতারে কইল দুই চির কাপ কবি কোন শিশু হয় অম্বাসুর কোন গোপ শিশু হইল বালক বাছুর বাছুর বালক অঘা করিয়া গড়াশ কৃষ্ণবেশে ছিলাতারে করিল বিনাশ বাছুর বালক তথা জিয়াইল শ্রীপতি সব শিশু মেলিয়া ভোজনে কইল মতি এমন কৃষ্ণের লীলা করিয়া অনুসার শ্রীমন্ত খেলায় নিত্য মনে না হিয়ার অভয়াচরণে মজুক শ্রী শ্রীকবি কঙ্কন গান মধুর চরিত আজকের ভিডিও এই পর্যন্তই এর পরবর্তী ভিডিওতে আমরা তিনশো তিরাশি নম্বর থেকে পড়া শুরু করব আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ